নমস্কার, শাশ্বতীর কবিতা পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আমি শ্রদ্ধেয় কবি শ্যামলকান্তি দাশের কয়েকটি কবিতা পাঠ করে শোনাব। আমার প্রথম কবিতা সাবান, কবি শ্যামলকান্তি দাশ। দেহের মাটি দুখানা করো আর সাজিয়ে দিও গাছের তপবন, বাজিয়ে দিও মাছের কাঁটাগুলি, সাবানে করো তরণী পারাপার। দুপাশে মেঘ, মেঘের কান কাটা, কিভাবে যাবে ঘরের পথে ভাবো। দুপাশে বন, বাঘের নজরানা, কিভাবে যাবে ঘরের পথে ভাবো। আমাকে রেখো প্রবল শীতে প্রভু, সাবানে হোক সাবানে বোঝাপড়া। দ্বিতীয় কবিতা। এই কবিতাটি শুধু আমার নয়, আমাদের সবার খুব প্রিয় একটি কবিতা আপনাদের শোনাচ্ছি। শূন্য ঘরে। জনমানব শূন্য ঘরে ছড়িয়ে আছে পাকুড় পাতা। জনমানব শূন্য ঘরে ছড়িয়ে আছে পাকুড় পাতা। কোথায় তোমার হারমোনিয়াম, কোথায় তোমার গানের খাতা? উচ্ছে গাছে কাঁপছে ফিঙে, ধানের মাঠে বৃষ্টি পড়ে। ভূতের মতো চাঁদ উঠেছে জনমানব শূন্য ঘরে। যাব পরবর্তী কবিতায়। পরবর্তী কবিতা গাছের পাশে। পড়ছি বিশিষ্ট কবি শ্যামলকান্তি দাশের কবিতা। কবিতা গাছের পাশে। অন্ধকারে ফুল ফোটায় গাছ, গাছের ডালে অন্ধকার ব্যাধ। ব্যাধের মতো কেউ না কেউ আসে, ভাঙে গাছের নিচু নরম পাতা। রাখে পাতার শিরায় খরচোখ, হানে কুঠার হেদিয়ে যায় মাটি। ছড়িয়ে পড়ে রোদ রঙিন হাওয়া, এবার হাওয়া গুটিয়ে নাও বিষ। পতঙ্গের ডানায় লাগে ছাই, তরুণ ব্যাধ বন্ধ করো ঝাঁপি। কোটরে মরা পক্ষিণীর ছানা, ফুল ছেটায় অন্ধকারে গাছ। গাছের নখে এখনো 7 রং। যাব পরের কবিতায়। পরের কবিতা সাপের সঙ্গে। আজ বাতাসের দিকে মুখ, মুখ ফেরাতে পারি না ঘরে। ঘরে সাপ এসেছিল কাল, তুমি বিছানা রাখনি পেতে। আজ বিছানায় নেই লোভ, আজ হিংসায় ডুবে আছি। আজ বিছানা পোড়াবো বিষে, কাল সন্ধে বেলায় কেঁদো। কিন্তু বাতাসের মতো একা, আমি কান্নার রং চিনি। ঘরে সাপ এসেছিল কাল, আমি সাপের সঙ্গে শোব। ঘরে সাপ এসেছিল কাল, আমি সাপের সঙ্গে শোব। পরের কবিতা আমাদের অতি পরিচিত কবিতা একটি দুটি লোক। পড়ছি কবি শ্যামলকান্তি দাশের কবিতা। রাত্রিগুলি বকের মতো ধ্যানী, মাছি তারাই একটি দুটি লোক। ঠোঁটের খাঁজে অনুবাদের ছায়া, এবার কিছু ঘুমের কথা হোক। সামনে মরা গাছের ঢেঙা মাথা, লাগে লাগুক ঠান্ডা ভিজে হাওয়া। জানলা ভেঙে দেখুক কোনো চোর, একটি দুটি লোকের ভেসে যাওয়া। যাব পরের কবিতায়। আমার পরের কবিতা পালক। কেউ সরালাম মনের কালো, কেউ বা দিলাম ভূত সাজিয়ে। কেউ বা দিলাম আড়াল থেকে লতায় পাতায় গান বাজিয়ে। কেউ বা রূপে জড়িয়ে গেলাম, কেউ কাঁদালাম টুস্কি মেরে। আইলো অলি কুসুম কলি, কেউ বা দিলাম নোলক নেড়ে। কেউ বা ওকে লেজে খেলায়, কেউ বা কটু বাক্য বলে।
আগুন ভরা নৌকাখানির মুখ দেখা যায় নদীর জলে। কেউ বা বনে ব্রজকিশোর, কেউ বা দিলাম হিংসা খেতে, রক্ত মাখা বটিতে দাও একটি দুটি পালক পেতে। আমার পরের কবিতা বাঘ ভালুক, কবি শ্যামল কান্তি দাশের কবিতা পড়ছি। ছবির কত রং, রঙে বাঘ ভালুক ফোটে। বনের ধারে গোলমতন বাড়ি লণ্ঠনের আলোয় ভরে ওঠে। কাগজ ছেঁড়া ভাঙা, ভাঙা কাগজ তোলে মাথা, সরিয়ে রাখো অবুঝ দেহ মন, অক্ষরের হলুদ জাল পাতা। দুয়ার ভাঙা জল, জলে শরীর কথা পায়। চির নিঝুম আকাশ ফালা ফালা, একটি দুটি মানুষ চাঁদে যায়। সোনার উপর দিন, দিনে মানুষ যায় গোনা। যতই মুখ ঝামটা দাও মালা, বাঘ ভালুক চেনাতে পারবো না। পরবর্তী কবিতা সামান্য পথ। সামান্যই তারা, সামান্যই পথ, স্তব্ধ মহাদেশ, দূর নিবার রথ। অশ্ববেগবান রাত্রি যায় সরে, উদ্দীপক আলো কাক পক্ষী ওড়ে। রক্তমেঘ ডানা, পূর্ণ জলাশয়, ঘোর সার্থকতা, আর কিসের ভয়? ধন্য গাছ মাটি, ধন্য চলাচল, দৃশ্যমান বাড়ি, স্নেহ সরল ফল। পূর্ণ আখি পাতা, নিরুচ্চার হাওয়া, সামান্যই পথ, অনিঃশেষ যাওয়া। আমার পরবর্তী নিবেদন মুদ্রা রাক্ষস। পড়ছি কবি শ্যামল কান্তি দাশের কবিতা। মুদ্রা নিয়ে খেলতেন বলে আমরা তার নাম দিয়েছিলাম মুদ্রা রাক্ষস। মুদ্রা নিয়ে খেলতেন বলে আমরা তার নাম দিয়েছিলাম মুদ্রা রাক্ষস। একদিন রাত্রিবেলা দেখি মোহরের কলসি থেকে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। রাক্ষসের প্রতিভা দেখে আমরা স্তব্ধ হয়ে গেলাম। কবিতা বন্ধু, কবি শ্যামল কান্তি দাশ। শত্রুরা চারপাশে, মেঘে ঢেকে আছে একখানা বাড়ি। কে দাঁড়াবে তার পাশে? হাতে হাতে ফাঁকা তালি, কাটা ঝোপে মুখ আড়াল করেছে দুদিনের ধুলোবালি। ওরার সাহস নাই, পাতার আগুনে দানা আধ পোড়া, বন্ধু না ওরা ছাই। কবিতা ডাইনি। ডাইনি কাঁদে না, হাসে না, শুধু বুক চাপড়ায়। ডাইনি কাঁদে না, হাসে না, শুধু বুক চাপড়ায়। চোখ থেকে ফিনকি দিয়ে বেরোয় রক্ত, চুল ছড়িয়ে পড়ে আকাশে। আমাদের ডাইনির ভাষার নাম শূন্য। শূন্য আমাদের গবেষণার প্রিয় বিষয়। ডাইনি যখন আগুনে হাত শাকে, পা শাকে, সুন্দর দেখায় তাকে। গোপন প্রদেশ থেকে একটার পর একটা ছবি বেরিয়ে আসে। আমাদের ডাইনি পুড়তে পুড়তে অনেকগুলো ফুল হয়ে যায়, অনেকগুলো প্রজাপতি। যাচ্ছি পরের কবিতায়। কবিতা পাষণ্ড নামের মানুষ। এই লোকটাই ঠান্ডা থেকে আমাকে বাঁচিয়েছে। ঘন ঘন সেক দিয়েছে রাত্রিবেলা। বরফ জড়ানো শরীর নিয়ে আমি উঠে দাঁড়িয়েছি এক এক দিন। হিমালয় এত কাছে, সূর্যোদয় হচ্ছে একটু একটু, শৃঙ্গের দিকে হাত বাড়িয়ে দিয়েছি। 20 বছর ঘর করেছি লোকটার সঙ্গে, 30 বছর রাজনীতি। এত কান্না হচ্ছে প্রতিদিন, এত রক্তপাত, সকালে সন্ধ্যায় এত মাখামাখি। লোকটাই আমার জীবন ফুলের মতো বদলে দিয়েছে। চারপাশে গড়ে দিয়েছে এত শোভার আধার।
আমার গাল আর ভরাট মুখের সোহাগ খেতে খেতে এই লোকটাই একদিন ঘুমিয়ে শ্যাওলা হয়ে গেছে। মরব বলে কতদিন নীল আকাশের নিচে একা একা দাঁড়িয়েছি। আমার মাথায় ভেঙে পড়েছে উড়োজাহাজের ডানা, মেঘ বাদলের মস্ত মস্ত চাই। লোকটা আমাকে হাঙরের ভয় দেখিয়েছে, দেখিয়েছে জলোচ্ছ্বাসের ভয়। লোকটা বলেছে মরু শহর, বালির সমুদ্র, বলেছে বেশ্যাবাড়ির দরজা। আমি সংঘর্ষের দিকে তাকিয়ে বলেছি বাহ বাহ, চমৎকার। এই লোকটাকে আমি পুরনো দিনের গান ছাড়া আর কি বলবো। প্রতিদিন সুরে সুরে এত আঘাত করে, এত ভেঙচি কাটে, রক্তে এত জীবাণু ছড়িয়ে দেয়। প্রতিদিন পেঁচিয়ে পেঁচিয়ে এতবার হত্যা করে, আমি আর ভয় পাই না। সবই 30 বছরের পুরনো রাজনীতি। লোকটাকে এখন পাষণ্ড নামের চমৎকার একটা মানুষ ছাড়া আমার আর কিচ্ছু মনে হয় না। কবিতা আমাদের কবি জন্ম, কবি শ্যামলকান্তি দাস। যে ছিল চাঁদের মতো, চাঁদ তাকে অক্ষত রাখেনি। যে ছিল চাঁদের মতো, চাঁদ তাকে অক্ষত রাখেনি। শ্মশানে মশানে তাকে নিগূঢ়তন্ত্রের মতো ঘুরিয়েছে। ঘোর মায়া জলে তাকে চুবিয়ে রেখেছে সারা রাত। তারপর ভোরবেলা ধীরে সুস্থে চিবিয়ে খেয়েছে তার মাথা। আমরা নশ্বর কবি। মালাচন্দনের গন্ধে মুহুর্মুহু ডুবে যায় আমাদের সামান্য জীবন। কি করে জানাবো এই প্রতিবন্ধী চাঁদের কাহিনী? আমাদের ঘুম পায়, প্রতীকের অন্ধকারে ঘন ঘন হাই ওঠে। আমাদের কবি জন্ম ঢেকে রাখে শালুক পদ্মের কিছু পাতা। আজকের শেষ নিবেদন তিমি, কবিতা তিমি, কবি শ্যামলকান্তি দাস। 100, 200, 300, 400, 500 বছর ধরে আমি বেঁচে আছি। বেঁচে থাকতে থাকতে তাকাই আমার তিমি জন্মের দিকে। গায়ে বর্মের মতো পুরু হয়ে বসেছে ঘন সবুজ শ্যাওলা। চোখ ঢুকতে ঢুকতে কোটরে আটকে গেছে। থলথলে মাথার ভেতর অনবরত ঘুরে চলেছে একটা চাকা। শতাব্দীর পর শতাব্দী চুপসে আছে আমার গোপনাঙ্গ। কাঁড়ি কাঁড়ি বীজ আর শুক্র গুমড়ে মরছে ভেতরে ভেতরে। অথচ আমার কোনো উত্থান ক্ষমতা নেই। আমি তৈরি করতে পারি না। ঔরস থেকে ফুটে ওঠে না কোনো সন্তানের আলো। 100, 200, 300, 400, 500 বছর ধরে বেঁচে থাকতে থাকতে আমি খেয়ে ফেলেছি মহাসমুদ্রের 1/4 জল, হাজার হাজার কুচো ডলফিন আর ডুবুরি। সমুদ্র জীববিজ্ঞানীরা আমার 1 নম্বর শত্রু। আমি তাদের চোখের মণি চুষে খেয়েছি, ছিবড়ে করে দিয়েছি তাদের ধমনী আর হৃৎপিণ্ড। আমি একটু একটু করে গিলে ফেলেছি অন্তত 20-50টা যুদ্ধ জাহাজ, কনিষ্কর মতো অন্তত 20-30টা এরোপ্লেন। লক্ষ লক্ষ ঝড়ের ভ্রুকুটি আমার পেটের ভেতর গজগজ খসখস করছে টাইটানিকের হাজার হাজার টুকরো। টুংটাং করে বেজে চলেছে হাজার হাজার কাপ ডিশ আর কাঁটা চামচ। কোনো ক্ষেপণাস্ত্রের বাপের ক্ষমতা নেই যে আমার গায়ে হাত দেয়। প্রতিদিন ভোরবেলা স্কুইড আমাকে মুখ ভেঙিয়েছে। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে রে রে করে তেড়ে এসেছে শয় শয় অক্টোপাস। হাঙর আমার সবচেয়ে বড় জ্ঞাতি শত্রু। মর্মঘাতী ধাক্কায় আমাকে কাত করে দিয়েছে বহুবার। মাইলের পর মাইল আমাকে তাড়িয়ে নিয়ে গেছে পিরানহা মাছ। গলায় ফুটিয়ে দিয়েছে তাদের করাতের মতো তীক্ষ্ণ দাঁত। এই যে
আমার শরীরে এত ছিদ্র, এত ঘুলঘুলি, খাবলা খাবলা মাংস উঠে গেছে এখানে সেখানে, সব আমার জয়ের মালা। 600, 700, 800, 900, 1000 বছর পরে উপমহাদেশের মানুষ আমাকে আজ দয়া করেছে। সমুদ্র থেকে পাঁজা করে তুলে এনে আমাকে আছড়ে ফেলেছে মাটিতে। গ্লোব সিনেমার পর্দায়, লাইট হাউসের পর্দায়, মিনি রক্সির রূপলি পর্দায় বারবার ভেসে উঠছে আমার ভারী ভয়ঙ্কর মুখ। প্রবালপুঞ্জে ধাক্কা খেতে খেতে একটা হিমশৈলের পাশ দিয়ে এঁকে বেঁকে চলেছে আমার শরীর। একটা কুয়াশা মাখা চাঁদ ধূসর আলো ফেলছে আমার উপর, যাতে ক্রুদ্ধ হয়ে হাঁ করতে পারি, গর্জন করতে পারি, যাতে আমার লেজের ঝাপটায় দুভাগ করে দিতে পারি আর একটা আটলান্টিক মহাসাগর হাজার হাজার স্থির নিবদ্ধ চোখের সামনে এখন কি শান্ত আর অচঞ্চল দেখাচ্ছে আমাকে। এখন আমাকে দেখলে কে বলবে যে আমার পেটের মধ্যে শুধু জেলিফিশ নয়, রাত্রিবেলার আকাশ দেখা যায়। টাইটানিকের হাজার হাজার ধ্বংস জ্বলে ওঠে। আমারই পেটের মধ্যে রোজ নামের একটা মেয়ে হাউ হাউ করে কাঁদছে, কাঁদতে কাঁদতে খিমচে ধরেছে নিজের গলা আর সোনালি চুল। দপদপ করে উঠছে তার নীল চোখের পাথর। কাঁদতে কাঁদতে জ্যাক নামের একটা ছেলের হঠাৎই মনে পড়েছে হাসির কথা। দিগ্বিদিক জ্ঞান শূন্য সে হাসছে আমারই পেটের ভিতর, হা হো হো। তার রক্ত সাদা মুখে ছড়িয়ে পড়েছে ভারী চমৎকার সব প্রাণের টুকরো। 600, 700, 800, 900, 1000 বছর পরে সিনেমার রূপলি পর্দায় মানুষ আমাকে দেখছে। আমার অন্ধকার পেটের ভেতর বয়ে চলেছে সমুদ্রের ঠান্ডা হাওয়া আর হাসি কান্নার প্রবল স্রোত। দেখতে দেখতে যেন সাড় হারিয়ে ফেলছে হাজার হাজার মানুষ। তারা কেউ আর আগের মতো মিলন ভালোবাসার কথা বলছে না। তাদের মুখে গেঁজলা উঠছে, তারা গো গো করছে। ক্রমশ ঝাপসা নিথর হয়ে আসছে তাদের চোখ। নমস্কার।